আমাদের ফ্যান কিন্তু চলতে চলতে সাইডিংটা ময়লা চলে আসে, কিন্তু এই ফ্যানটা টোটাল হচ্ছে এন্ট্রি ডাস্ট, কখনো ময়লা আসবে না। অ্যালুমিনিয়াম ডকুপ্রিন্ট করা, ডকুপ্রিন্টটা কখনো উঠবে না। গাড়িতে যে প্রিন্টটা করা হয় এটার মধ্যে এই প্রিন্টটা, এটা হচ্ছে 100% কপার। দেখেন ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন যে কতটা ওয়েট, এটা তো অনেক রাখতে পারবেন না, আমি ধরে রাখতে পারবো না। এর মধ্যে একটা লক আছে, লকের মধ্যে একটা সেফটি বাটন, টোটাল 4টা দাবে সেফটি, পড়ে যাওয়ার কোনো অপশন নাই। আচ্ছা, মানে যত ভারী হোক পড়ে যাবে না, পড়ে যাবে না। সাইড দিকে জং চলে আসে, আমি গ্যারান্টি দিয়ে বলি এই ফ্যানে কোনো জং মরিচা কিছুই আসবে না, 100% একেবারে একেবারে মুকুটের মধ্যে দেখতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার 2024 সালে পাবলিশ হয়েছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট এর হোয়াইট কালার। আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু কোনো নয়েজ পাবে না, খালি শাসা করে আওয়াজ হবে বাতাসে। 6 মাসের রিপ্লেক্স পাবেন, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফ্যান ডুপ্লিকেট, তাহলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। মুকুট একটা রিমোট কন্ট্রোল ফ্যান আছে, এইটার মধ্যে কি রিমোট কন্ট্রোল সিস্টেম? এইটাও খুবই সুন্দর। এইটাও আচ্ছা, প্রত্যেকটা নাকি রিমোট কন্ট্রোল যদি কেউ চায় আলাদা করে দেওয়া যাবে, আলাদা করে দেওয়া যাবে। দর্শক, আমি আজকে দেখাবো আপনাদেরকে খুবই লাক্সারিয়াস কিছু সিলিং ফ্যানের কালেকশন। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি যারা ফ্যান নিতে চান, যারা বাসা বাড়িতে ইন্টেরিয়র করতে চান, তাদের জন্য কিন্তু অস্থির অস্থির সব ফ্যানের কালেকশন। আজকে আমরা চলে আসি একদম রিজনেবল প্রাইসে। যারা ফ্যান কিনতে চান তাদের জন্য বেস্ট কোকারিজ এই মুহূর্তে আছি। আর আমাদের সঙ্গে আছেন সাবির ভাই। সাবির ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? এই তো আছি আলহামদুলিল্লাহ। যে দেশের অবস্থা, যে বন্যার অবস্থা, আসলে দেশ খুব ভয়াবহের মধ্যে আছে ধরতে গেলে। এক্স্যাক্টলি। যাই হোক, সেই সব চিন্তা ভাবনা করে আসলে মূলত আমরা ফ্যানের প্রাইসটা ওরকম করে দিব, অফারেই দিব। আমাদের কিন্তু মূলত কিন্তু সবসময় কিন্তু ফ্যানের ভিডিও করে থাকি, কিন্তু নর্মালি কিন্তু আমরা যে ডেইলি নিডস যে রোহান যে পেজটা আছে, আসলে একটা ট্রাস্টেড একটা পেজ। এই পেজে আমাদের কিন্তু অনেক ভিডিও আছে ফ্যানের। অনেক কিছু কাস্টমার আমাদেরকে রিভিউ দিয়েছে যে আমাদের কিছু ভালো কোয়ালিটির আরো উন্নত মানের কিছু ফ্যান দেখান, যেটা হচ্ছে পাকিস্তানি ফ্যান। আমি সেগুলো নিয়ে কাজ করবো। আমাদের মূলত হচ্ছে, আমাদের ঠিকানা আগে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট 37 নাম্বার সব বেস্ট কোকারিজ। আমরা মূলত বড় বড় ক্ষেত্রে পাকিস্তানি ফ্যানের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আমাদের যদি ফ্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে এই ফ্যান ডুপ্লিকেট, তাহলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর যেটা কপার কয়েল না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাইয়া। ওরে বাবা, মানে কপার কয়েল এটা 100% গ্যারান্টি? জি। আবার পাকিস্তানি যে সেটাও 100% গ্যারান্টি পাবেন। তার মানে যদি কোন রকম ফেক প্রমাণিত করতে পারে কেউ, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা। আর আমাদের প্রত্যেকটা ফ্যানে 100% কপার পাবেন, ইভেন কি 6 মাসের রিপ্লেক্স পাবেন। 6 মাসের রিপ্লেক্স। আর 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি আমাদের ফ্যান থেকে। তাই? হ্যাঁ। আমি মূলত একটা ফ্যান নিয়ে কোন কথা বলি, যেমন এই ফ্যানটা দেখেন। এই ফ্যানটা মূলত হচ্ছিল, মূলত হচ্ছিল সবচেয়ে উন্নত মানের পাক ফ্যান বলা হয়। আমি এর ফাঁকে আরেক কিছু কথা বলে নেই। আমাদের মূলত পাকিস্তানের যে মোস্ট ব্র্যান্ড গুলো আছে, যেটা পাক পারওয়াজ, পাক পাঞ্জাব, পাক ইন্দুস, পাক ফ্যান, এগুলো নিয়ে কাজ করে ভাইয়া মূলত। দেখেন এই ফ্যানটা কতটা সুন্দর। এই ফ্যানের যে পাখাটা আছে সেটা হচ্ছে ডকুপ্রিন্ট করা, অ্যালুমিনিয়াম ডকুপ্রিন্ট করা, ডকুপ্রিন্টটা কখনো উঠবে না। গাড়িতে যে প্রিন্টটা করা হয় এটার মধ্যে এই প্রিন্টটা করা হয়েছে ভাইয়া। আর ইভেন কি এটা হচ্ছে 100% কপার। দেখেন ভাই, আপনি হাত দিয়ে ধরে দেখেন যে কতটা ওয়েট, আমি ধরে রাখতে পারবো না, অনেক ওয়েট হলে কিন্তু আমাদের এখানে সেফটি ব্যবহার করা, 4টা দাবে সেফটি আছে। এটা টোটাল হচ্ছে কাস্টিং করা, ঠিক আছে? কাস্টিং করা, এখানে হচ্ছে একটা সেফটি পাবেন। ইভেন কি এটার মধ্যে একটা লক আছে, লকের মধ্যে একটা সেফটি পাবেন, টোটাল 4টা দাবে সেফটি, পড়ে যাওয়ার কোনো অপশন নাই। আচ্ছা, মানে যত ভারী হোক পড়ে যাবে না। আর প্রত্যেকটা ফ্যানে দেখেন পাকিস্তান লেখা আছে, পাকিস্তান ফ্যান। আচ্ছা, একেবারে 2024 সালের মডেল দেখেন। আমাদের কিন্তু কথা না কাজে, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা 380 আরপিএম ভাবে পাবেন। 380 আরপিএম মানে পার মিনিটে ও 380 বার রান করবে কিন্তু। আচ্ছা। মূলত কিন্তু আমাদের যে বিএমডব্লিউ বিভিন্ন গাড়িতে, দামি গাড়ি কিন্তু ডকুপ্রিন্ট করা হয়, কিন্তু ওই প্রিন্ট কখনো ফেড হয় না, কিন্তু সেম এটার মধ্যে এই প্রিন্টটা করা হয়েছে। এবং পাখাটা দেখতে কিন্তু কখনো ফেড হবে না, যত ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, কখনো ফেড হয় না কিন্তু। আচ্ছা। আর আমাদের যে ফ্যান গুলো আছে সাইড দিকে জং চলে আসে, আমি গ্যারান্টি দিয়ে বলি এই ফ্যানে কোনো জং মরিচা কিছুই আসবে না, 100% একেবারে। ইভেন কি এইটা হচ্ছে আমি প্রত্যেকটা কত ব্লেড সেটাও বলবো, ইভেন কি কত ব্লেড আমরা প্রাইস গুলো সেটা আমি বলে দিব। আচ্ছা, এই বাতাস হবে ঠান্ডা কিনা? 100% অ্যালুমিনিয়াম করা। আচ্ছা। বাসার কোনায় পৌঁছাবে, বাতাসটা পৌঁছাবে কিন্তু। আমি প্রাইস গুলো বলবো, আবার দেন ব্লেড গুলো উচ্চারণ করবো। আমাদের এখানে হচ্ছিল 3 ব্লেড, 4 ব্লেড, 5 ব্লেডের ফ্যান গুলো পাবেন, ডেকোরেটিভ ফ্যান গুলো। আচ্ছা। মূলত হচ্ছিল আমাদের যেসব মানে প্রবাসী ভাইরা অনেক সুন্দর সুন্দর বাড়ি করে, লাক্সারিয়াস টাইপের বাড়ি করে, কিন্তু ভালো একটা ফ্যান খোঁজে, যে ভালো একটা ফ্যানের সন্ধান আমি কোথায় ভালো একটা ফ্যান পাবো, সেই সন্ধান কিন্তু খোঁজে। কিন্তু আপনি জিপসামের সাথে প্রত্যেকটা ফ্যান মিলিয়ে নিতে পারেন। একটু ঝুমকা
কাছে আসেন, Yes. দেন কত সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। এই ফ্যানটার নাম রাখছি আমরা মুকুট রেখেছি। তাই নাকি? জি ভাই। মুকুটের মতোই দেখতে। হ্যাঁ, একবার মুকুটের মতো দেখতে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা। একবার 2024 সালে পাবলিশ হয়েছে। ওকে। আপনার জিপসাম যদি গোল্ডেন থাকে আপনি এইসব ফ্যান নিতে পারবেন কিন্তু অ্যাডজাস্ট করে। সেটাই, হ্যাঁ। প্রবাসী ভাইরা কিন্তু মূলত খুঁজিয়েছে ভালো একটা ফ্যানের সন্ধানে, কোথায় একটা ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান পাবো, কোথায় একটা ভালো একটা ফ্যান পাবো, কিন্তু মূলত এটাই। এখন সেটা আপনার দায়িত্ব যে অরিজিনালটা আমি কিভাবে বুঝবো আর ডুপ্লিকেটটা আমি কিভাবে বুঝবো, সেটা কিন্তু বুঝিয়ে দিলাম কিন্তু আপনাকে। সেটাই সেটাই। প্রত্যেকটা ফ্যানে আমাদের কিন্তু নাম লেখা থাকবে কিন্তু, সেটা প্রথমবার বলে দিলাম। আচ্ছা। এখন প্রাইসটা বলবো, পাখাটা উচ্চারণ করবো। আচ্ছা। যেমন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট এর একটা কম্বিনেশন, ঠিক আছে? এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে, এটা প্রাইসটা পড়বে হচ্ছে 8,900 টাকা, অনলি 8,900 টাকা। এটা কিন্তু মূলত আগে প্রাইস ছিল 9,500 টাকা ছিল, এটা কমাই দিয়েছেন? হ্যাঁ, একটু কমে। দেশের পরিস্থিতির ক্ষেত্রে আপনি দেখতেছেন কি অবস্থা চলতেছে আমাদের দেশে একটা, ওকে, এই জন্য এটা প্রাইস 8,900 টাকা। আচ্ছা। এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে, কারো যদি জিপসাম যদি গোল্ডেন করা থাকে তাহলে এই জিনিসটা নিতে পারবে। এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 8,900 টাকা। এটা 8,900 টাকা 4 ব্লেড। আচ্ছা, ওকে। আর 6 মাসের তো গ্যারান্টি আছে? 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, শুধু রিপ্লেস গ্যারান্টি একেবারে। 5 বছর হলো কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। ওকে, এরপরে এই যে যেটা আমরা নাম রেখেছি মুকুট, এটা প্রাইস, এটা হলো 4 ব্লেডের মধ্যে, এটা প্রাইস রাখতেছি মাত্র 9,500 টাকা। 9,500 টাকা প্রাইস। আর আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু কোনো নয়েজ পাবে না, খালি শাসা করে আওয়াজ হবে বাতাসে, কিন্তু কোনো নয়েজ পাবেন না, বিন্দু পরিমাণ কোনো নয়েজ থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেন একটা কম্বিনেশন, এটা প্রাইস থাকছে মাত্র 8,900 টাকা, অনলি 8,900। ভাই এই কালারটা বলুন তো আপনি কি কালার? এইটা তো উডেন কালার। হ্যাঁ, উডেন কালার। উডেন কালার, কাঠ। ওই যে আপনার হলো চন্দন যে কাঠটা চিনি না, আসলে ওই প্রিন্টে করা হয়েছে। আসলে কিন্তু ওই প্রিন্টটা জাস্ট করা হয়েছে ডোকো প্রিন্টের উপর, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপর। আচ্ছা, ঠিক আছে। ওই উডেন কালারের মধ্যে এটাই হচ্ছে 9,500 টাকা। কত? অনলি 9,500। ঠিক। অনেকে আসলে বাসা বাড়িতে কিন্তু নিজেরা নিজের ফ্ল্যাটে উডেন কালারের একটা ভাইব রাখতে চায়, তারা এই তার সাথে মিল রেখে এটা নিতে পারে। এটা নিতে পারে। ওকে। এইটা ফ্যানটা দেখেন, এটা হচ্ছিল এন্ট্রিক কালার। আচ্ছা। গোল্ডেন আর এন্ট্রিক মধ্যে একটা কম্বিনেশন, এটা প্রাইস মাত্র 9,500 টাকা। অনলি 9,500। আমাদের কিন্তু প্রত্যেক ফ্যান কিন্তু প্রাইস কিন্তু এভারেজ 10 ছিল, 10.5 ছিল এরকম। এখন অফার দিয়ে দিচ্ছি কিন্তু আমরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই একটা মুকুট, গোল্ডেন মুকুট, এটা প্রাইস দেখছি 9,500 টাকা। 9,500 4 ব্লেড। ওকে। এটাও 9,500 টাকা, চিতা মডেল এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 4 ব্লেড, এটা 9,500 টাকা। এটা হচ্ছে এন্ট্রিক কালার। এই ফ্যানটা আমি হাতে ধরে দেখাই ভাই, সব ফ্যান তো নামানো সম্ভব না। আপনি দেখছেন কতটা ওয়েটলেস ফ্যান, দেখেন ওয়াও কত সুন্দর লাগছে, কত গ্লুজি টাইপের লাগতেছে, খুবই দারুণ। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি মাত্র 9,500 টাকা। 9,500 টাকা 4 ব্লেড। হ্যাঁ, এখন মূলত আমি এখন আপনাকে দেখাবো 3 ব্লেডেরটা। 3 ব্লেডের। কারণ 3 ব্লেড প্রয়োজন, 3 ব্লেড আমাদের নিতে পারবে। কিন্তু 3 ব্লেড সবাই ভাবতেছে যে আসলে এটা দাম কম দেখে এটার আরপিএম, যেটা স্পিড, কোয়ালিটি, ইভেন কি মান একটু ডিফারেন্ট। আসলে বিন্দু পরিমাণ টোটালি সবই আমাদের এক কোয়ালিটি থাকবে। ওকে ওকে। এই ফ্যানটা দেখেন, হাতে ধরে দেখতে অনেক সুন্দর। এটাও 380 আরপিএম। এটা 3 ব্লেডের মধ্যে, সেম অ্যালুমিনিয়াম পাকা, ডোকো প্রিন্ট অ্যালুমিনিয়াম করা হয়েছে, ইভেন কি 100 কপার কোয়েল। আমি এটাও আবার ইনশোর করে দিচ্ছি, আমাদের ফ্যানে যে কেউ প্রমাণ করতে পারে যে এটা ডুপ্লিকেট ফ্যান, তাকে কোম্পানির পক্ষে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। একই কপার কোয়েলের ক্ষেত্রেও 1 লক্ষ টাকা। আচ্ছা। এই ফ্যানটা দেখেন 3 ব্লেডের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে একটা উডেন টাইপের, যাতে উডেন কম্বিনেশন করা থাকে জিপসামটা। আর এটা নিতে পারে, এটা প্রাইস 7,500 টাকা। আগে ছিল 8,500 টাকা, এখন অফার প্রাইস 7,500 টাকা। ওকে। এরপর এটাও সেম হোয়াইট আর গোল্ডেন এর মধ্যে একটা কম্বিনেশন, এটা প্রাইস রাখছে মাত্র 7,500 টাকা। আচ্ছা। এটাও সেম, এটাও আপনার রাখতেছি 7,500 টাকা 3 ব্লেড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও সেম, একটা গোল্ডেন আর আপনার হোয়াইট আর উডেনের মধ্যে একটা কম্বিনেশন, এটা প্রাইস আছে 7,500 টাকা। ওকে। এটা ব্ল্যাক এর মধ্যে আপনার উডেন একটা টাইপ, এটা রাখছে মাত্র 8,000 টাকা 3 ব্লেড। আচ্ছা আচ্ছা। ওকে। এটাও সেম 3 ব্লেড 7,500 টাকা। এটাও 3 ব্লেড 7,500 টাকা। ওকে। এটাও 3 ব্লেড 7,500 টাকা। আচ্ছা। এটাও 3 ব্লেড 7,500 টাকা। আচ্ছা আচ্ছা। এটাও 7,500 3 ব্লেড। ওকে ওকে। এখন আমি 5 ব্লেড দেখাবো। হ্যাঁ, 5 ব্লেড। এই যে 5 ব্লেডের মধ্যে এটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে চিতা মডেল। সেম একই ক্ষেত্রে 380 আরপিএম, জাস্ট 5টা ব্লেড, একটা ব্লেড অ্যাড করা হয়েছে। আচ্ছা। হ্যাঁ, এটা 5 ব্লেডের মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র, আগে ছিল 12,500 টাকা, এখন রাখছে মাত্র 11,500 টাকা। ওকে। এটাও সেম 5 ব্লেডের মধ্যে, এটাও চিতা মডেল, বলা হয় এটা গোল্ডেনের মধ্যে। এটা দেখতে কি সুন্দর লাগে, আমি ফ্যানটা একটু নামাই হাতে। আচ্ছা। হ্যাঁ, ধরে নামাই, কতটা সুন্দর একটা ফ্যান লাগছে। এই যে প্রত্যেকটা ফ্যান একেবারে খোদাই কিনতে পাবেন একেবারে। ওয়াও। কিন্তু 99% কপার কোয়েল, 99% কপার কোয়েল, কিন্তু দেখেন কতটা সুন্দর, কিন্তু বিগ, একদম বড় সাইজ কিন্তু 5 ব্লেডের মধ্যে। এটা 12,500 টাকা ছিল, অফার প্রাইস মাত্র 11,500 টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখন এটা একটু ডিফারেন্ট টাইপের, এই ফ্যানটা একটু আধুনিক মানে ব্যবহার করা হয়েছে। এই ফ্যানটার প্রাইস রাখছে মাত্র
14,500 টাকা। অনলি 14,500। হ্যাঁ 5 ব্লেড। আচ্ছা, এইটাও সেম একই মুকুটটা, এটা রাখছে মাত্র 11,500 টাকা। এই গোল্ডেনটা 5 ব্লেড, এটা রাখছে মাত্র 11,500 টাকা। ওকে, এখন আমি নিচে আসি। হ্যাঁ। এই যে ফুল গোল্ডেন, এটা হচ্ছে আমরা কি বলি, এক কথা আমরা অ্যাকচুয়ালি 22 ক্যারেটের গোল্ড বলি, কিন্তু আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু ওইটাই মতো দেখা যায়। কিন্তু এবারে যখন ঘুরবে আপনার জিপসাম ওখানে লাগাবেন, তখন কিন্তু একটা গ্লেজ চলে আসবে। এক্স্যাক্টলি, হ্যাঁ। এই ফ্যানটা টোটাল হচ্ছে এন্ট্রি ডাস্ট, কখনো ময়লা আসবে না আমাদের ফ্যান। আচ্ছা আচ্ছা, এন্ট্রি ডাস্ট, হ্যাঁ। আমাদের ফ্যান কিন্তু চলতে চলতে সাইডিংটা ময়লা চলে আসে, কিন্তু আবার দিন শেষে চেয়ারটা টেবিল উকি দিয়ে পরিষ্কার করতে হয়, কিন্তু এই ফ্যানের ক্ষেত্রে এইটাও হবে না, কেন ডোকো প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস মাত্র 11,500 টাকা 5 ব্লেড। ওকে, এইখানে রাখছি আবার 4 ব্লেড রাখছি, এটার প্রাইস 8,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস 8,900 টাকা 4 ব্লেড। এখন দেখাবো 3 ব্লেডেরটা। আচ্ছা, 6,800 টাকা 3 ব্লেড। 6,800 3 এখন ব্লেড। আপনার বাসায় ডাইনিং রুমে জিপসাম করছেন, হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে যদি বড় ফ্যান লাগিয়েছেন, এখন মাঝখানে যে একটা ফ্যান যদি না লাগান সুন্দর বর্ধন হবে নাকি? না, সেটাও আমরা রেখেছি। ওকে, 48 ইঞ্চি ফ্যান রেখেছি। তাই নাকি? এই যে 48 ইঞ্চি ফ্যান, এটা 48 ইঞ্চির ফ্যান, কতটা সুন্দর 22 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি। বাহ, দেখছেন ভাই, এটা একটু ধরে দেখেন। আচ্ছা, 22 ক্যারেটের গোল্ড যে দিয়া বললেন, এটার কি কোনো গ্যারান্টি আছে? 100%। এটা কি হ্যাঁ, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি। 22 গোল্ডে তো গ্যারান্টি নেই, গোল্ডে তো গ্যারান্টি থাকবে না। মানে 22 ক্যারেট গোল্ড তো দেওয়া নাই? না না, মানে এটা জাস্ট গোল্ডেন কালার দেওয়া আছে, এটাই। ওইটা তো আমরা গ্যারান্টি দিতে পারবো না, ওইটা তো আমরা গ্যারান্টি দিতে পারবো না ভাই। হ্যাঁ, এটা প্রাইস দেখছি মাত্র 8,500 টাকা 4 ব্লেড 48 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমাদের কাছ থেকেও যদি রিমোট কন্ট্রোল ফ্যান নিতে চায়, এই যে মুকুট একটা রিমোট কন্ট্রোল ফ্যান আছে। এইটার মধ্যে কি রিমোট কন্ট্রোল সিস্টেম? এই যে এগুলো রিমোট করে অ্যাড করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 4 ব্লেডের মধ্যে যদি আপনি রিমোট করে অ্যাড করে নিতে চান, তাহলে আলোচনা সাপেক্ষে অ্যাড করা যাবে, আলাদা করা যাবে। আচ্ছা, এটা 5 ব্লেডের মধ্যে এটা রিমোট কন্ট্রোল ফ্যান দিতে পারবো। আচ্ছা, সেম এইটাও রিমোট কন্ট্রোল দিতে পারবো। এইটাও খুবই সুন্দর। এইটাও আচ্ছা, প্রত্যেকটা নাকি? জি, রিমোট কন্ট্রোল যদি কেউ চায় আলাদা করে দেওয়া যাবে। আলাদা করে দেওয়া যাবে। এটা প্রাইস মাত্র রাখতেছি, এই যে মাঝখানে যেটা, এটা প্রাইসে মাত্র 15,500 টাকা। এটা 15,500। কেউ যদি রিমোট কন্ট্রোল অ্যাড করতে চায়, তাহলে পড়বে হচ্ছে 17,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা দেখেন, এটা হচ্ছে 14,500 টাকা। আর কেউ যদি নিতে চায়, এটার প্রাইস পড়বে মানে 16,500 টাকা রিমোট সহ। আচ্ছা আচ্ছা, আর রিমোট ছাড়া পড়বে 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে 11,500 টাকা। ঠিক আছে। আর রিমোট সহ যদি কেউ যদি নেয়, তাহলে 13,500 টাকা। আচ্ছা। আর হচ্ছে হলো ময়ূরীটা। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ময়ূরীটা হচ্ছে আপনার হলো মাস্কিন ক্রিস্টাল করা, তো এর মধ্যে 3টা ভেরিয়েন্ট হবে। একটা গোল্ডেন, একটা হলো সিলভার, একটা হলো অফ হোয়াইট। আচ্ছা, এটা প্রাইস মাত্র 22,500 টাকা। 22,500। আর এটা রাখতেছি মাত্র 16,500 টাকা। ওকে, এটা হচ্ছে মাত্র 16,500। আর এই যে মুকুটটা দেখিয়েছি না, এই মুকুটে গোল্ডেন কালারটা হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, 5 ব্লেডের মধ্যে গোল্ডেন কালারটাও 13,500 টাকা। আমি শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপারমার্কেটের দোতলায় 37 নাম্বার সব বেস্ট কুকারি। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে ঢাকার মধ্যে যারা অর্ডার করবে, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, যেটা হচ্ছে একেবারে ডোর টু ডোর চলে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে। আর ঢাকার মধ্যে যদি যাবে হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, সর্বনিম্ন আমাকে 1,000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারে চলে যাবে। ওকে ওকে, চমৎকার। দর্শক যারা নিতে চান, অবশ্যই আপনারা চলে আসবেন বেস্ট কুকারিজে, থাকবেন সাব্বির ভাই, এবং স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করলে তাকে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।